ফাতেমা বোরকা পরে না? তোমার মাই কি ফাতেমার চেয়ে দামি? তুমি কি নবীজির চেয়ে দামি? তোমার জামাই কি আলীর চেয়ে দামি? তোমার নাতিরা কি হাসান হুসাইনের চেয়ে দামি? বয়ান লম্বা হয়ে যাবে, সামান্য একটু বলে দেই। নবীজি একদিন বিলাল আনাসকে ডেকে বলে, বিলাল আনাস যদি চল ফাতেমার বাড়ি যাই না, বেশ কিছুদিন হইয়া যায়, যাই একটু দেখে আসি আমার মা কেমন আছে। নবীজি দৌড়াইলেন, বিলাল আনাস পিছনে পিছনে দৌড়ায়, যাইয়া নবীজি সালাম দিচ্ছেন ফাতেমার ঘরের দরজায়, আসসালামু আলাইকুম আহলাল বাইত। ভিতর থেকে ফাতেমা উত্তর দিছে, অন্যদিন ফাতেমা উত্তর দিয়ে দরজা খুলে দেয়, আজকে দরজা খুলে না। নবীজি অনেকক্ষণ দাঁড়ায় আছে, আনাস বিলাল কোনায় দাঁড়ায় রয়েছে। নবীজি ডাক দিয়ে বলে, কিরে মা, দরজা খুলিস না কেন? ভিতর থেকে ছোট্ট আওয়াজে ফাতেমা বলে, আব্বা, এই মুহূর্তে মাথা ঢাকার মতো কাপড় আমার কাছে নাই রে আব্বা, যেই কারণে দরজা খুলি না। আনাস বলে, দেখলাম নবীজি পাগড়ি খুলে বলাইলেন, পাগড়ি খুলে আলাদা করতে চাইলে বললেন, নে পাগড়ি মাথায় দিয়ে বল, ফাতেমা রাহমাতুল আলামিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, রাহমাতুল আলামিনের মেয়ে আব্বার সামনে খোলা মাথায় বসে না, খোলা মাথায় বসে না। আর তুমি তার উম্মত, তোমার মেয়ে ল্যাংটা হইয়া আর একজনের বগলের মধ্যে হাত দিয়ে ঘুরে বেড়ায়। নবীজির মেয়ে, নবীজির সামনে মাথায় কাপড় ছাড়া বসে না। আর তুই নবীজির উম্মত, কবরে যে নবীজিকে বলবি এই যে আমার নবী, আর তোর ঘরে পর্দা নাই, আর তোর মেয়ে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে কোন যুবকের সাথে? তওবা করার দরকার কি না? এক বছর পরে না এখন কে কে তওবা করবেন? তওবা না সুরা হাত দেবেন, হাত জাগান, চিৎকার করে বলেন, আল্লাহ, আমার ঘরের মধ্যে খাস পর্দা কায়েম করব, আমার ঘরের মধ্যে মহিলারা বোরকা পরবে। আপনারা আমল করবেন যাইয়া, যতদিন পর্যন্ত আপনার ঘরে পর্দা কায়েম না হবে, খাস পর্দা, আপনি আল্লাহরে পাইবেন না, পাইবেন না। ফাতেমা নবীজির পাগড়ি দিয়া মাথা ঢাইকা শরীর ঢাইকা দরজা খুলে দিছে। নবীজি ঘরে ঢুইকা ফাতেমার চেহারার দিকে তাকাইয়া হাউমাউ করে কাঁদিয়া দিছে, কিরে মা, তোর চোখ গর্তের মধ্যে, তোর গাল শুকায় গেছে, তোর চোখ সাদা, ঘটনা কিছু খাইস না? ফাতেমা বলে, আব্বা, আপনার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা উনি তো অনেক দিন হয় যুদ্ধের ময়দানে গেছে, আর আজকে ৩-৪ দিন পর্যন্ত আমাদের ঘরে কোনো খাবার, আপনিও আসেন না, আমরা পানি খেয়ে সময় কাটাচ্ছি। নবীজি বলেন, আমার নানারা কই, হাসান কই, হুসাইন কই? ফাতেমা বলে, আব্বা, ক্ষুধার যন্ত্রণায় টিকতে না পাইরা ওরা দুই ভাই রৌদ্র তাপের থেকে বাঁচার জন্য ঘরের পিছনে বাড়ির মধ্যে দুই ভাই ঘুমায় রয়েছে। নবীজি আসলে দেখে দুই ভাই গড়া গড়া ধরে শুয়ে রয়েছে, পেট পিঠের সাথে লেগে গেছে। রহমতের হাত ঢুকাই দিলেন, রহমতের হাত ঢুকাইয়া দুই ভাইকে সিনার সাথে লাগাইয়া নিয়ে ঘরের মধ্যে আসলেন। ঘরের মধ্যে আইসা হাসানের ঠোঁটে একটা চুমা, হুসাইনের ঠোঁটে একটা চুমা লাগাইয়া দিলেন। চুমা লাগাই দেওয়ার পরে নবীজি জিজ্ঞেস করলেন, না ভাই খোদা লাগছে? খোদা লাগছে না ভাই? হাসান হুসাইন বলে, না না, ক্ষুধা তো লাগছিল, কিন্তু তুমি যে ঠোঁটে চুমা লাগাই দিছো আমাদের পেট ভরে গেছে। না না, তুমি মাঝে মধ্যে এসে এভাবে চুমা লাগাই দিয়ে যেতে পারো না? তুমি
তুমি আসো না কেন? না না, তুমি এসে চুমা দিলে তো আমাদের পেট ভরে। নবীজি বসা মসজিদে ক্ষুধার্ত হাসান হুসাইনকে নিয়ে ফাতেমা চলে আসছে। দুই ভাই দৌড়ে দেবে নবীজির রানের উপরে, দুই ভাই বসছে। বলেন নানা আমাদের ক্ষুধা লাগছে, নানা কিছু কিনে দাও, খাবো। নবীজি বলেন তোদেরকে কি খাওয়াবো? নিজের জিহ্বা বের করে দিলেন। হাসানকে বলে আমার জিহ্বা চোষ। কিছুক্ষণ নবীজির জিহ্বা চোষার পরে হাসান কয় না না আমার পেট ভরে গেছে। হোসাইন চোষো, হোসাইন নবীজির জিহ্বা মুবারক চোষার পরে কয় না না ভরে গেছে। হাসান হোসাইন জানে আর আসমানের মালিক জানে ওদের পেটের মধ্যে কি ঢুকছে। এই অবস্থায়ও বিনা পর্দায় আল্লাহর হুকুম ছাড়ে না।